আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সাইদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখোলা গ্রাম, হাটের পাশে বাসা। মূলত আমি ভাই বকনা এবং ষাঁড় ক্রয় বিক্রয় করে থাকি ভাই। তবে দর্শকের মধ্যে কিছু কিছু গরু কালেকশন করি ভাই। যেহেতু আমার খামারটা ছোট, ব্যবসায়িক আমি ছোট মানুষ ভাই, বলবো না যে এত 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 গরু আছে তা না ভাই। দর্শক যেহেতু আমার প্রোগ্রামগুলো দেখে এবং জানে, অল্প কিছু সীমিত গরু কালেকশন করে দর্শকের উপস্থিত হই। আজকে কিছু গরু নিয়েছি ভাই। আসলে আমি মানে কি জাতের গরু কালেকশন করছি আসলে মানে সরাসরি দর্শকের দেখাতে চাচ্ছি আর ওর জাত মানগুলি বলতে চাচ্ছি, তাহলে দর্শক বলবে। আচ্ছা, তো ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুইটাই তো আপনার এখানে পাওয়া যায়? একদম সুপার কোয়ালিটি বাচ্চা কালেকশন। আজকে ষাঁড় বাচ্চা বকনা দুইটাই পাওয়া যায়? দুইটাই আছে ভাই, দুইটাই দর্শককে দেখেন কতটুকু জাতমান, তখন বলবো ভাই। ওই যে বলবো ভাই 100% 150% তা না। আমার কথা হচ্ছে, আমার মুখের কথা কোন শব্দ বিশ্বাস করবেন না। আমি যে জিনিসটা দেখাচ্ছি, দেখানোর পরে আপনি বিবেচনা করবেন যে আসলে ঠিক আছে কিনা। আমি বলতে ভাই এটা 100% শাইওয়াল বাচ্চা। আসলে কি 100%? কেন বিশ্বাস করবেন আপনি? আপনার চোখ, বিবেক, আল্লাহ পাক সবকে আপনি দেখেন যে এটা কতটা পার্সেন্ট আছে, তাহলেই তো বুঝতে পারবেন এটা জাতমান কি। একটা গরুর কোলে আসলে মানে একই গরু 65 পাওয়া যাচ্ছে, বা একই গরু 80,000 দিচ্ছে না। এর মধ্যে চিনার অনেক কিছু বিষয় আছে ভাই। আসলে একটা গরু চারিদিক দিয়ে স্কোয়ার হলে ওই গরুটার দাম সবসময় 10,000 টাকা বেশি হয়। যেমন ছোট্ট একটু উদাহরণ দিই, মাথাটা হওয়া লাগে ছোট, কানগুলো হওয়া লাগে বড়, নাভি কম্বল এগুলো পর্যাপ্ত পরিমাণ থাকা লাগে, প্লাস হাত পাটা স্ট্রেট থাকা লাগে, মোটা থাকা লাগে। এগুলো চারিদিক দিয়ে স্কোয়ার করে একটা বাচ্চার দাম জাত মানে পর নির্ধারিত হয়। ফস করে বলতেছে অমুক জায়গায় 52,000 টাকার লট। এ ভাই জিনিসটাকে মিলানি পর আপনি কালেকশন করেন, কিনেন, আমার তাতে কোনো আপত্তি নেই। আপনার টাকা দিয়ে আপনার মাল কিনবেন, তাতে সমস্যা নেই, কিনেন ঠিক একটু জাতমান দেখে কিনেন। একজনের সাথে কেন তুলনা করবেন আপনি? আচ্ছা স্যার ভাই, চলুন আমরা তাহলে বকনা বাচ্চা ষাঁড় বাচ্চাগুলো দর্শকদের দেখেন। আচ্ছা ঠিক আছে, দেখেন ভাই। মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর ষাঁড় বাচ্চা দেখছেন। এটা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে? চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সাইদ ভাই, এক নম্বরে যে ষাঁড় বাচ্চাটা দেখছি, এটা জাতমান বয়সটা বিস্তারিত? এটা একটা শাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা ছোট, তবে জাতমানের দিকে যতটুকু আমি চিনি সেদিকে লক্ষ্য রেখে কালেকশন করতে। নাভি, গলার কম্বল, মাথাটা কত ছোট দেখান, চুটটা করলে এখনই কল বাঁক হয়ে গেছে ভাই। আচ্ছা, আসলে একটা জিনিস কল অনেক কিছুর ব্যাসেস করার পর দামটা হয়। যেমন মাথাটা কল ছোট লাগে, নাভি কম্বল লাগে, প্লাস হাত পাগুলা মোটা, খুঁটগুলা চারিদিক দিয়ে বিবেচনা করবে একটা গরুর কল দাম হয় ভাই। যে কোনো একদিক দিয়ে কম আছে মনে করেন ওই গরুটার দাম কল কম। তো এইগুলি দর্শক মাথায় রেখে যদি কালেকশন করলে আমার লসের সম্মুখে যাবে না ভাই। একটা ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর হাই কোয়ালিটির বাচ্চাটা ভাই। আসলে আমি যতটুকু চিনি ততটুকু কালেকশন করি, বাদ বাকি দর্শক যদি মনে করেন না আসলে আবু সাইদ ভাইয়ের কথা কাদের সাথে মিল আছে তাহলে নিতে পারবে, সমস্যা নেই। নাভি কম্বলটা ভালো আছে, চুলটা ভালো আছে। হ্যাঁ, মাথার শেপটা খুব সুন্দর ভাই। বয়সটা কেমন হবে সাইদ ভাইটার? এটার বয়স কিনা জিনিস ভাই 8+ হতে পারে দাদা, একই বলতে পারবো না ভাই। 8 মাস + হতে পারে? জি, আমারও কিনা জিনিস ভাই। আচ্ছা সাইদ ভাই, তো এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই? 1 নম্বর আর 2 নম্বরে দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলবো। 2 নম্বরটা কি ষাঁড় বাচ্চা? জি ভাই। আচ্ছা বন্ধুরা, দেখলেন 1 নম্বর ষাঁড় বাচ্চা। চলুন 2 নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি। আচ্ছা ঠিক আছে, দেখেন। মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। সাইদ ভাই, 2 নম্বরে যে ষাঁড় বাচ্চাটা দেখছি, এটা জাতমান বয়স? এটাও একটা শাইওয়াল, খুবই হাই কোয়ালিটি ভালো পার্সেন্টের ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটার মাথাটা দেখেন অনেকটা কল ছোট, প্লাস কানগুলা কল বড় বড়, প্লাস নাভি কম্বলগুলো খুব সুন্দর করে দর্শক খেয়াল করে আসলে ভবিষ্যতে এই বাচ্চাগুলো লালন পালন করলে কি বেনিফিট বাড়বে না কমবে। আচ্ছা, নাভি কম্বলটা ভালো আছে, অনেক সুন্দর। নাভি কম্বলটা দেখেন, ডবল নাভি দেখেন, মাদার শেপটা কত সুন্দর, মানে খুবই এক কথা হাই কোয়ালিটি ভালো পার্সেন্টের বাচ্চা ভাই। সাইদ ভাই, বয়সটা কেমন হবে ষাঁড় বাচ্চা? এটাও 8+ বয়স হবে ভাই। কিনা বেশ কম বেশি হবে। জি, কালারটা কল একবার টকটকা কালার ভাই। তো সাইদ ভাই, আগে দেখেছিলেন 1 নম্বর ষাঁড় বাচ্চা, এটা 2 নম্বর ষাঁড় বাচ্চা। 1 নম্বরে আর 2 নম্বরে এই দুইটা ষাঁড় বাচ্চার দামটা একসাথে? এই দুইটা বাচ্চার দাম চাচ্ছি ভাই 1,38,000 টাকা। দাম দর করতে পারবে? অল্প সামান্য সম্মান করবো, আমারই কিছু না ভাই। বন্ধুরা, 1 নম্বর আর 2 নম্বর দুইটা ষাঁড় বাচ্চার দাম শুনেন, 1,38,000। জি। কিছুটা দাম দর করে নিতে পারবে? জি ভাই। বন্ধুরা, তারপরে 3 নম্বরে এটা দেখছেন একটা বকনা বাচ্চা, বড় সড়ো বকনা দেখছি, সুন্দর বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, খুব সুন্দরবান। আবু সাইদ ভাই কোনো খারাপ জিনিস কালেকশন ভাই। 3 নম্বরে এই বকনা বাচ্চাটার জাতমান বয়সটা? এটা একটা শাইওয়াল বকনা বাচ্চা। ইনার মাথাটা দেখেন অনেকটা ছোট, কানগুলো অনেকটা বড় বড়, প্লাস নাভি কম্বল ডবল আছে কিনা এগুলো দর্শক ভালো করে খেয়াল করবে। শুধু আমার কথা আমি যে বলবো তা না, আপনারা ভালো করে দেখবেন। নাভি কম্বলটা দেখেন ভালো আছে।
আর খুবই শান্তশিষ্ট ভাই বাচ্চাটা। একটু লম্বা চওড়া দেখছেন, অনেক লম্বা ভাই, এগুলো হাইট হবে, এগুলো জাত উন্নয়নের জন্য সবচেয়ে পারফেক্ট, বড় সড়ো হবে আর কি। জি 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 বল ভাই। ওলান পালান ঠিক আছে, নিবেন একবার টনটনা ভাই। আচ্ছা ঠিক আছে, ওলান সেই জায়গা। সাইদ ভাই 3 নম্বরের বতাটা বয়সটা কেমন হবে? এটার বয়সটা ভাই 8 মাস প্লাস বয়স কিনা যে দাদা, একটু কম বেশি হতে চামড়া। জি ভাই, চামড়া দিয়ে এত পাতলা ভাই, রসুনের মতন চামড়া, খুব সুন্দর, মানে সুপার হিট একটা বাচ্চা ভাই। যেমনি কালার পেন লাল টকটকা, মানে প্রশংসা গার মতো এর কিছু নাই। দামটা কেমন রাখছেন ভাই? এই 3 আর 4 এই দুইটা বকনা বাচ্চা একসঙ্গে দাম বলবো দাদা। তো বন্ধুরা দেখুন 3 নম্বর বকনা, চলুন 4 নম্বর বকনা দেখি, তারপর 3 আর 4 এর সঙ্গে দামটা শুনি। আচ্ছা ঠিক আছে। 4 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটা একটু লম্বা চওড়া দেখছি, অনেক লম্বা ভাই। সাইদ ভাই 4 নম্বরে বাচ্চাটা খুবই হাই কোয়ালিটি ভাই, এটা শাইওয়াল একটা বকনা বাচ্চা ভাই। এইসব বাচ্চা দর্শক যদি না চিনতে পারে তাহলে আমার আফসোসের কোনো জায়গা নাই ভাই। হাজারের মধ্যে বাছাই কিন্তু বাচ্চা ভাই, খালি শাইওয়াল হলে লাল হলে যে শাইওয়াল তা না ভাই। শাইওয়ালের তো একটা বৈশিষ্ট্য আছে, তার নাভি কম্বল এগুলো আছে কিনা, মাথাটা ছোট আছে কিনা, কানগুলা বড় আছে কিনা, অনেক কিছু শিক্ষার কিছু বিষয় আছে ভাই। ওলান পালান ঠিক আছে, একদম পরিপূর্ণ ভাই, 100 বাচ্চা যাকে বলে সেই জাতীয় বাচ্চা। নিপিল 4টা আছে আপনারা 4টাই ভাই, মানে এক বিন্দু একটা মাছের কামড় থাকলে কোনো দর্শক নেওয়া লাগবে না ভাই। আর কি বলবো ভাই, মানে এইসব বাচ্চাগুলো আসলে খুবই, মানে যত আদর করা যায় তত গায়ের মধ্যে উঠে যায়। এই দেখেন উলানের থুক, এই দেখেন আসে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখেন উলানের থুক না এখনই নামে গেছে, মনে হচ্ছে গাব গরুর মতন বাচ্চা ভাই। টাকা দিয়ে বাচ্চা কিনতে হবে, জাত মান চিনতে হবে। আসলে যে যখন যেটা কালেকশন করে সেটাই কয় জাত। আর জাত আমি বললে হবে না ভাই, আপনার নিজের চোখ দিয়ে বিবেচনা করে দেখতে হবে, বলতে হবে যে কোনটা জাত কোনটা অজাত ভাই। 4 নম্বরে বাচ্চাটার বয়সটা কেমন হবে? এটারও ভাই 8 প্লাস মাইনাস হয় ভাই, কিনা দেশ কম বেশি হবে। জি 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 সাদ ভাই আগে দেখছিলেন 3 নম্বর বক্তা, এটা 4 নম্বর বক্তা। জি জি ভাই। 3 আর 4 এর সঙ্গে দামটা কেমন রাখছেন? এই দুটো বাচ্চা কোনো দর্শক ভাইয়ের দাম রাখছে 1,40,000 টাকা ভাই। বন্ধুরা 3 নম্বর বক্তা আর 4 নম্বর বক্তা দুটো একসঙ্গে 1,40,000। জি জি ভাই। মাশাআল্লাহ 5 নম্বরে খুবই সুন্দর বছরের একটা বক্তা দেখছি। সাইদ ভাই 5 নম্বরে এই বক্তাটার জাতমান বয়সটা ভাই? ভাই এটার বয়সটা আনুমানিক 10 প্লাস মাইনাস বয়স হবে ভাই। এটা একটা ব্রাহ্মার সাথে শাইওয়ালের ক্রস আছে ভাই। এর মাথাটা দেখেন একেবারে ছোট্ট ভাই, আর কানগুলো হলো অনেকটা বড়, আর নাভি কুম্বলগুলো এগুলো দর্শকের দেখাবে। আসলে আবসাদ ভাই যে বলতেছে, আর এটা আল্লাহ পাক বাঁচাইলে ভবিষ্যতে হাইটটা কি হবে? হাইটটা অনেক বড় ছোট, অনেক হাইট হবে। আর পাহাড় পাখি এখনই কি মোটা মোটা দেখছেন, জি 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 ভাই, ব্রাহ্মার সাথে শাইওয়ালের ক্রস। নাভি কম্বলটা দেখেন পর্যাপ্ত পরিমাণ ভাই। আর কি দেখাবো দাদা, এখানে এত সুন্দর বাচ্চা যা মাথা নষ্ট হয়ে দেখেন, এখনই থুকনে লাগবে। আর এর যত টান ভাই রবার্টের মতো বলবে, আর খুব শান্তশিষ্ট ভাই। এই জাতের গরুগুলো এক্সেস শান্তশিষ্ট হয় দাদা, দেখছেন মানে জান ভরা যাকে বাচ্চা বলে সে জাত বাচ্চা। মাথার শেপটাকে দেখেন, ঠিক আছে তো না? এক ওরে ভাই নিচের চামড়াটাই তো দেখালাম, ওনার পর কি করবো, এটা থম করতে যায়। 4টা বাট এরা বাইরে থেকে ধরা যাচ্ছে ভাই। তারপর দেখাচ্ছি দর্শকে, সাফারের জায়গাটা এই দেখেন, এখান থেকে শুরু করেছে সাফারের জায়গা, আর একবারে চামড়া ভাই। ওই যে লোকে গায়ে গাব গোর টাইন দেখায় না কই যে এরকম, তা আমি এই বাচ্চা টানি দেখাচ্ছি, দেখছেন কি শান্তশিষ্ট। এ দেখেন নিপুলগুলা কি, এই দেখেন এখনই থুকটা নামেছে। বাচ্চা জাতমান শ্রেণী কালেকশন করে আল্লাহর মতো কোনো লসের সময় না। তাহলে 5 নম্বরের বতাটা বয়সটা 10 মাস হবে, 10 প্লাস মাইনাস হতে পারে ভাই। নাভি কি কোথায় থেকে নামছে দেখছেন, একবারে থুতনির কাছে থেকে নাপ দেখেন থেকে। আর এটা যে বাতাস করা যাবে ভাই, নাভি কম্বলটা অনেক ভালো। জি জি জি। আচ্ছা সাইদ ভাই 5 নম্বরে এই বক্তার দামটা তাহলে কেমন রাখছেন? ভাই 5 আর 6 দুটা বাচ্চা একসঙ্গে দাম বলবো, দর্শকের দেখান তাহলে দর্শক বুঝতে পারবে আসলে কোন কোয়ালিটির জাত মানে গরু আবু সাইড বিক্রি করে। 6 নম্বরটাও কি বক্তা? একবার ওটা আবার আমার কস। আচ্ছা তো বন্ধুরা দেখলেন 5 নম্বর বক্তা, 6 নম্বর বক্তাটা দেখি, তারপরে 5 নম্বর আর 6 নম্বর একসঙ্গে দামটা শুনি। আচ্ছা তারপরে 6 নম্বরে সুন্দর একটা বক্তা দিচ্ছি, এটা একটু বড় সড়ো বক্তা। সাইদ ভাই 6 নম্বরে বক্তাটার জাতমান বয়সটা? ভাই এটা একটা শাইওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস আছে। বাচ্চারা দর্শকের দেখান গলার কুম্বলটা কোথায় থেকে আছে, এবং চামচুচাগুলো এখনই কল ভাজ হয়ে গেছে, আর অনেকটা কল সব পাতলা, মাথাটা গুলো অনেকটা ছোট, প্লাস কানগুলা গুলো অনেকটা কল বড় বড়। নাভি কম্বলটা ভালো অনেক অনেক ভাই অনেক।
নাভিটা দেখেন, দেখেন নাভিটা দেখেন। আর জায়গা কি ভাই, পর্যাপ্ত পরিমাণ জায়গা, খালি যেখান থেকে টানা যাবে মোমের মতন করবে। এটা ওলান পালানটা অবশ্যই ভাই, বকনা গরু ওলান পালান যদি না দেখে তাহলে কেমন হবে? ওলান পালান ঠিক আছে, দেখেন চারটা নিফুল, চার জায়গায় অনেকটা করে ফাঁকা ফাঁকি। আর এ দেখেন জায়গা এখনই নামছে, খুবই শান্তশিষ্ট ভাই। অবশ্যই দেখে শুনে নেবেন। হ্যাঁ, পাহাত পাড়া কি মোটা মোটা দেখছেন। তো সাইদ ভাই এটার বয়সটা হবে? এটাও 10+ বয়স, কিনা জিনিস কম বেশি হতে পারে ভাই। তো সাইদ ভাই আগে দেখেছিলাম 5 নম্বর বকনা, এটা 6 নম্বর বকনা। 5 নম্বর আর 6 নম্বর এই দুটো বকনার সঙ্গে দামটা কেমন? দুটো বাচ্চা কোনো দর্শক ভাই নিয়ে দাম রাখছে 1,80,000 টাকা ভাই। বন্ধুরা 5 নম্বর আর 6 নম্বর দুটো বকনার দাম শুনুন, 1,80,000। জি জি, এর মধ্যে দরদাম করে দর্শক নিতে পারবে ভাই, সমস্যা নাই। বন্ধুরা 7 নম্বরে এটা ষাঁড় বাচ্চা দেখছেন সাইদ ভাই। 7 নম্বরে এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা? এটাও শাহিওয়ালের সাথে ব্রাহ্মার কত আছে বাচ্চা ভাই। বাচ্চা 100 বাচ্চা। বাচ্চার যেমনি নাভি, কম্বল, মাথার গেটআপটা এবং তার শরীরের যে গঠনটা, এই জিনিসটা খুব সুন্দর করে দর্শকের দেখেন, তাহলে দর্শক বুঝতে পারবে। মাদার শেপটা দেখছেন ভাই, কাকে বলে বাচ্চা? খালি বাচ্চা বললে হবে না, টাকা দিয়ে মাল কিনবে ভাই। যেমন আমি দেখে নিয়েছি, দর্শকে একটা অনুরোধ বলে এরকম আপনারা বারবার দেখেন, দেখি শাড়ি যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেন। মানে কথায় আমি কথা বলবো, ওই কথার উপর বিশেষ করে আপনি নেবেন কেন? কারণ আপনার চোখ আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, সব কিছু ঠিক আছে। আপনি দেখে শুনে নেবেন, আমার কথা কেন নেবেন? আমি তো একটা খারাপ জিনিস হোক, একটা ভালো জিনিস বলতে পারি ভাই। এটার বয়সটা কেমন হবে? এটার বয়সটা আনুমানিক 9 থেকে 9.5 মাস হয় ভাই। 7 নম্বরের ষাঁড় বাচ্চাটার দাম কেমন লাগছেন ভাই? 7 আর 8 এই দুটা বাচ্চা একসঙ্গে, দুইটা ব্রাহ্মার কচ বাচ্চা, এই দুটা বাচ্চা একসঙ্গে দাম বলবো। তো বন্ধুরা দেখলেন 7 নম্বর ষাঁড় বাচ্চা, চলুন 8 নম্বরটা দেখি, তারপরে 7 আর 8 আমরা একসঙ্গে দামটা শুনি। আচ্ছা ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ 8 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, লম্বা চড়া ভালোই আছে। সাইদ ভাই 8 নম্বরে এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়স? ভাই এটা একটা হাসা ষাঁড়, আর এর সাথে ব্রাহ্মার কচ আছে। এই গরুগুলো সবসময় পাওয়া যায় না ভাই। আচ্ছা, এটা হঠাৎ বাদে এই বাচ্চাটা বয়সটা 10+ বয়স হবে। 10+ বয়সে দেখেন এখনই গ্রোথ দেখেন, অনেক লম্বা এবং পাত পাগুলা কি হাইট এবং থুরাইকল গোস মনে হচ্ছে এখনই বেঁধে গেছে। অনেকের কাছে হলে তো বলবে যে 12+ চেষ্টা করলে, তা না ভাই, বেকায়দা ভাই। যেমনি কালার প্রিন্ট সেমনি বাচ্চার প্রশংসা গাওয়ার মতন কিছু না। এটা দর্শক দেখলে বুঝতে পারবে আসলে আবু সাইদ ভাই যে কথা বলতেছে এটা আসলে বাস্তবে কতটা মিল আছে। মাজার সাইজটা দেখছেন কত সুন্দর, মনে হচ্ছে বলের মতন গোস এখনই ঝুলি নামতেছে। মানে এক কথা চারিদিক দিয়ে স্কোয়ার বাচ্চা, 100 যাকে বাচ্চা বলে সে জাতীয় বাচ্চা ভাই। তাহলে এটা 10 মাস হবে কি বয়সটা আনুমানিক ভাই, কিনা দেশ কম বেশি হতে পারে, দাদা অ্যাকুরেট না ভাই। মাথার শেপটা দেখছেন কতটুকু মাথা, আর চোটের কথা কি বলবো ভাই, এগুলা দর্শক বিবেচনা করবে। আসলে আবু সাইদ ভাই বলতেছে এটা আসলে বাস্তবে কতটা ঠিক আছে ভাই, মুখের কথা না, সহজমিনে আইসি দেখিলে সবচেয়ে বেটার হয়, আর নাহলে আলোচনা সাপেক্ষে। আচ্ছা সাইদ ভাই আগে দেখেছেন 7 নম্বর ষাঁড় বাচ্চা, এটা 8 নম্বর ষাঁড় বাচ্চা। ভাই এই 7 নম্বর আর 8 নম্বর দামটা আসলে কেমন আছে? এই দুইটা বাচ্চার দাম রাখছি 1,90,000 টাকা। দুইটা জোড়া কোন দর্শক ভাই না 1,90,000 টাকা। 7 নম্বর আর 8 নম্বর দুইটা ষাঁড় বাচ্চার দাম শুনুন 1,90,000। হ্যাঁ 1,90,000 টাকা। সাইদ ভাই সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দেখালেন, দর্শকদের সে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চান? পরামর্শ সবসময় বলি ভাই, যে জায়গা থেকে নেন একটু দেখে শুনে নেন, ভবিষ্যতে লাভবান হতে পারবেন। আমার থেকে নেওয়া লাগবে এর কোনো মানে নাই। আল্লাহর মতে যে 8 পিস বাচ্চা দেখাইছি আর কি আমার তৃপ্তি সহকারে মন মতন হয়েছে বিধায় আমি কালেকশন করছি। বাদ বাকি আপনারা কিনবেন, আপনার মনের কাছে যদি অ্যাকুরেট হয় তাহলেই নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই। আশা করি আমার মনে হয় কোনো বাচ্চারা কোনো দর্শক ভাই বলতে পারেন আবু সাইদ ভাই আপনার বাচ্চাটা পার্সেন্ট একটু কম আছে, এই কথা বলার মতন কেন হয়তো বলতে ভাই 2 টাকার দাম বেশি। হ্যাঁ ভাই, ভালো জিনিস যখন কালেকশন করেছে আমুর টাকা দিয়ে কালেকশন করছে ভাই, জাতমান পার্সেন্টেজ হিসাবে সেটাই আছে। হ্যাঁ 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 আমার কাছে আছে ভাই, সেটা বাদ বাকি আপনারা ব্যবস্থা দর্শকদের এটা জাতটা চিনতে হবে, বুঝতে হবে। হ্যাঁ অবশ্যই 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 ভাই। আচ্ছা সাইদ ভাই সময়ের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।